প্রতিটি জীবনের মূলে একটি নারী। আমার জন্ম রহস্যের মূলেও একজন নারী। হে নারী, তোমার চলাটা নদীর মতো, আর তোমার অন্তর আকাশের মতো। আমার মানবিক চিন্তায় তুমি অনন্যা পৃথিবী। তুমি চিরকাঙ্ক্ষিত, তুমি অনবদ্য। পুরুষের পুরুষত্ব তুমি দিয়েছ, আর ব্যক্তির ব্যক্তিত্ব সেও তোমার দেওয়া। আজ প্রযুক্তি পারঙ্গম মানব প্রজাতি আধুনিকতার রঙে সংসেজেছে। পিতৃশক্তির লক্ষ্য বীজ সে শুধু নিষ্ফল। তারা পারে না একটা প্রাণ সৃজন করতে। তুমিই পারো ওই নিষ্ফল বীজে প্রাণ প্রতিষ্ঠা করে ফলের রূপ দিতে। ওই সৃষ্টি খেলায় অজস্র জীবন বীজেরা ব্যর্থ। তোমার স্পর্শেতে ঘটে প্রাণের বোধন। পুরুষ বহন করে, আর তুমি দাও রূপ। তুমি শিল্পী। ওই সৃষ্টিযজ্ঞে পুরুষ শুধুই বাহক, তুমি পুরোহিত। করেছ প্রাণের উদ্বোধন। ঈশ্বরের বিকল্প তুমি। হে নারী, তুমি অনবদ্য, তুমি অনন্যা। পৃথিবীর মতো তোমার ছন্দ আবর্তনের ছন্দে নৃত্যরতা। শিল্প সৌন্দর্য, সঙ্গীত কবিতা, সাহিত্য দর্শন বিজ্ঞান তোমাকে বাদ দিয়ে নয়, সমস্ত তোমাকে ঘিরে। তুমি রঙের সঠিক ব্যবহার জানো। তুমি ছাড়া পৃথিবীটা এবড়ো খেবড়ো শ্মশান। তুমি নির্মল এক মুঠো ফুল, নিষ্কলুষ এক মুঠো তুষার, আর পূর্ণিমার চাঁদের মতো নিটোল। তোমার উপমা শুধু তুমি আর শাশ্বত প্রেম। পারিজাতের পাপড়ি কখনো শুকায় না, জানি তুমিও শুকাবে না। তোমার অকিঞ্চন স্পর্শেতে লেগে আছে অকিঞ্চন অভিলাষ। ইচ্ছা বিলাসের স্রোতে কুটোর মতো ভেসে যেতে চাই না। আমি বিবাগী বাউল। তোমার সুস্মিত লাবণ্যে ভরা অনবদ্য যৌবনশ্রী, যেখানে অন্যেরা অতিমাত্রায় সচেতন, কিন্তু আমার বৈরাগ্য ওই রূপ সাধনার গহনে ডুবতে চায় না। তাতে বৈচিত্র্য খুঁজে পাই না। তোমার যৌবনের ঢল, জলবতী শরীর, সবেগ তরঙ্গ লালিত। তুমি স্রোতস্রী, তুমি নদী। আমি চেতনা দিয়ে স্পর্শ করি নৈসর্গিক বিলাসে। আত্মচৈতন্যে আলিঙ্গন করি তোমার আত্মা। চেতনায় চুম্বন করি তোমার মাধুর্য। তোমাকে অবগাহন করি না। ও নদী, তাই তোমার কমনীয় অঙ্গে জমে ওঠে অবহেলার শৈবাল। আর তোমার চোখে ইশারাতে ফোটে অনন্ত প্রতীক্ষা। তুমি সার্থক শিল্পী, তাই তুমি ঈশ্বরের বিকল্প। নশ্বর রূপে নও শুধু, ব্যক্তিত্বের বিভায় তুমি অনেক বেশি উজ্জ্বল। আর তোমার সতীত্বের মহিমা ম্লান করে দিয়েছে জহর ব্রতের লেলিহান অগ্নিশিখা।
তাপসী উমার তপস্যায় চঞ্চল মহাদেব মহাকাল, তাই কন্যাকুমারীর মুখের হাসি কখনো ম্লান হয় না। যম হৃদয় জয় করেছিলেন সাবিত্রী মৃত্যুঞ্জয়ী প্রেম দিয়ে, গান্ধারীর ন্যায় ধর্ম আচ্ছন্ন হয়নি সনাতন মাতৃস্নেহে। অপমানিতা দ্রৌপদীর কালো এলো চুলে লুকিয়ে থাকে তোমার প্রচন্ড প্রতিজ্ঞা। ভারতবাসী ভুলবে না, কখনো ভুলবে না সীতার ত্যাগ, সহনশীলতা আর বিশ্বজননী শারদার সীমাহীন বাৎসল্য। আজ এই নিদাঘ দিনে অবিরাম ঘনঘটা, লোকরঞ্জন, রোমাঞ্চগাথা শোনাচ্ছি না তোমাকে, কতক ঠাকুর কিংবা চারণ কবির মতো। এ আমার একান্ত অনুভূতি। বঞ্চিত নিরন্ন কৃষকের গৃহে প্রদীপ জ্বলে না, জলে শুধু বিক্ষুব্ধতার ধোঁয়া, নেশায় নীল হয়ে নিঃশেষ হয় নিঃস্বর। কারণ তোমাকে বঞ্চনা করে, উপেক্ষা করে, গণতান্ত্রিক নিরপেক্ষতার ভান করি আমরা, তোমাকে শোষণ করে, তোমাকে শাসন করে, তোমাকে অপমান করে। হে ভারতী, ওই কান পেতে শোনো শ্যামের বাঁশরি, আর দেখো তার চোখের আশের আমন্ত্রণ। ত্রিভঙ্গ ভঙ্গিমাতে সেই মদন মোহন মাধবী নিশীথে করে জগদাকর্ষণ। হে নারী, বিস্মৃতির অন্ধকারে তোমাকে খুঁজে পেয়েছি, কিন্তু তোমাতে যোগ স্থাপনের ভাষা হারিয়ে ফেলেছি। আমি রূপদর্শী নই, কখনো যৌবন বন্দনার স্বপ্ন দেখিনি। রূপকে ছেড়ে অরূপকে চাইছি নিয়ত, যা কিনা অধরা মাধুরী। চির বাকলে শরীর ঢেকে সংসারের উপল খণ্ডে বসে আছি, বিভাগী বাউন্ডুলে বাউল। তোমার যৌবন দেখে জ্বলে ওঠেনি আমার মন, আমার সত্তা। তাই আকাঙ্ক্ষার স্বর্গে তোমাকে বন্দী করতে চাই না। তুমি মুক্ত, তুমি মুক্ত, তুমি স্বাধীন, তুমি স্বয়ং সম্পূর্ণা।